ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে অন্তর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়। অত ছেড়ে মিনছে, বউকে নতুন নতুন উপহার দিতে পারবি না? তাহলে বিয়ে করেছিস কেন মিনছে? আমি আর তোর সংসারে থাকবো নে, আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলুম। ইরি মাইরি, এই শ্বশুরের বেটি কুল কুল। না না, তোর মাথায় পানি ঢেলে কুল করা যাবে না। দাঁড়া দাঁড়া, তোর মাথায় বরফ দিতে হবে মাইরি। কুল মাই ডার্লিং কুল, আমি তোমার মাথায় বরফ দিচ্ছি। মাইরি এসো ডার্লিং এসো। অত ছেড়ে বজ্জাত মিনছে, তোর বরফ তোর মাথায় দে। কবুতর মিনছে, একদম আমার পেছনে আসবি নি। যেদিন তুই ধনী হবি, আমি সেদিন তোর বাড়িতে আসবো। ইরি মাইরি, যেও না সাথী, ও যেও না সাথী। ও গো বউ, তুমি আমাকে রেখে গেলে আমি কিভাবে বড়লোক হব? মাইরি যেও না। ও মজন চালা, এই শ্বশুর পেটে আয়, তোকে না করেছি আমার পেছনে আসতে, তবু তুই আমার পেছনে আসছিস। গরিব মিনছি, বউকে ঠিক মতো খাওয়াতে পারিস নে, আবার বউ চলে গেলে কান্না করিস। আজ তোকে কেলিয়ে তোর চোখের পানি কমিয়ে দিব। ইরি মাইরি, বউ মেরো না গো মেরো না, ডার্লিং গো, ইউ আর মাই হার্ট জানেমন। লাগছে। ইরি মাইরি, মিসকে পালা রে পালা, এই শ্বশুরের বেটির কোনো দয়া মায়া নেই রে। বলাচ্ছিস কেন? আয়, আমাকে বাড়ি নিয়ে যাবি নে, আয়। ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে অন্তর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়। মারহাবা মারহাবা, কিন্তু বন্ধু তুই স্যাড সং কেন সিঙ্গিং? হোয়াই? ইরি মাইরি কাটুয়া, তোর এসব ইংরেজি রাখতো, মন মেজাজ এমনিতেই খারাপ, এখন বেশি উল্টাপাল্টা বকলে তোর কপালে কেলানি আছে মাইরি। কুল বন্ধু কুল, আমি বুঝতে পেরেছি তোর মন খারাপ, কিন্তু বন্ধু আমি তোর মন ভালো করে দিতে পারি, একেবারে খুব সহজেই। ইরি মাইরি কাটুয়া, তুই কি জোকার নাকি যে তুই আমার মন ভালো করে দিবি? বন্ধু, আমি নতুন একটা মধুর চাকের সন্ধান পেয়েছি, তুই না গেলে থাক, আমি একাই চলে যাব। ইরি মাইরি মধু, আরে শুনেই তো আমার মুখে জল চলে এলো। মাইরি চল কাটুয়া চল, এক্ষুনি চল। মিসকে বন্ধুর মন ভালো হোক আয়া। ইরি মাইরি, কত বড় মৌমাছির চাক! ওরে গাটুয়া, এখানে অনেক মধু আছে। যা গাটুয়া, তুই পেরে নিয়ে আয়। আরে অযথা গাছে উঠে কেন এনার্জি লস করব? তার চেয়ে তুই তো হাত বাড়ালেই ধরতে পারিস। ইরি মাইরি, মৌমাছিগুলো তো এখানে নেই, এই সুযোগে মধু খেয়ে পালাই। আহা, একদম সেই স্বাদ। এত স্বাদ কে বন্ধু? ইরি মাইরি, ঠিক বলেছিস গাটুয়া, একবার মুখে দিতেই মন প্রাণ যে জুড়িয়ে গেল মাইরি। একে দুটো পশু আমাদের রাস্তা না একদম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। ইরি মাইরি রে, ওরে গাটুয়া গেয়া রে, আজ আমরা গেয়া। রানী মৌমাছি তাদের দলবল সহ এসেছে। মাইরি রে মাইরি। হাই হাই, সর্বনাশ কাণ্ড, নো চান্স বন্ধু, পালা পালা। সেনাপতি আর করবে না, ওই দেখো ওই পশুরা আমাদের আস্তানা নষ্ট করেছে, আক্রমণ। ইরি মাইরি গাটুয়া, তুই তো দেখছি একদম রকেট গতিতে দৌড় দিলি। মাঝখান থেকে এই মৌমাছির দল আমাকে কামড়াতে কামড়াতে পগার পার করে দিচ্ছে। হাই হাই রে। ইরি মাইরি, এখন পুকুরে এসে পড়লাম। যাক বাবা, পুকুরে এসে ভালোই করেছি। অত ছাড়া মৌমাছি, এবার আয় কামড়তে। ইরি মাইরি, মৌমাছিরা পালিয়ে গেছে।
ওরে বাবা রে, ব্যথায় যে একদম নড়তে পারছি না। ওরে বাবা রে, মৌমাছি যে কামড়ে একদম তেনা তেনা করে দিয়েছে। হায় হায়। ভূত ডার্লিং, আমার চেয়ে বড্ড দুধ খেতে ইচ্ছে করছে। এরি মাইরি, গাছের উপরে কে কথা বলে? ওরে মিসকে, মৌমাছির হাত থেকে পালিয়ে কার হাতে এসে পড়লি? ইরি মাইরি রে, এ যে ভূত আর পেতনি। পালা রে মিসকে পালা, এদের হাতে ধরা পড়লে একদম ঘাড় মটকে দেবে। মাইরি। ডার্লিং, চলো তাহলে আমরা আমাদের দুধ দেওয়া জাদুর নলকূপে যাই। তোমার যত ইচ্ছে তুমি দুধ পান করবে। ইরি মাইরি, মেরা কান এ কেয়া শোনা, দুধ দেওয়া নলকূপ। এই নলকূপ যে আমার চাই চাই। ওরে হতচ্ছাড়া ভূত মিনসে, আসতে বল রে, আসতে বল, নইলে আশেপাশে অনেক পশু থাকে, তারা শুনে ফেলবে। চলো মিনসে, চলো। ইরি মাইরি, মৌমাছির কামড় যে খুব ব্যথা। নলকূপ চুরি করে চিঙ্কু ডাক্তারের কাছে যেতে হবে। মাইরি, ওরে মিসকে দ্রুত পা চালা, নইলে যে ভূত পেতনিকে হারিয়ে ফেলবি। উফ, বড্ড তেষ্টা পেয়েছে, গলাটা একটু ভিজিয়ে নেই। ইরি মাইরি, এ কোন অবাক করা কাণ্ড। আমি যে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। না, দেখি তো স্বপ্ন দেখছি কিনা। ইরি মাইরি, এ যে স্বপ্ন না, সত্যি। চলো ডার্লিং, এবার গাছে যাওয়া যাক, আমার যে মনও পড়েছে, পেটও পড়েছে। ইরি মাইরি, এই নলকূপ আমি এক্ষুনি আমার বাড়িতে নিয়ে যাব, আর এই নলকূপ থেকে পাওয়া দুধ বাজারে বিক্রি করে একদম লারে লাপ্পা বিজনেসম্যান হয়ে যাব। যাই যাই, পেতনিরা চলে গেছে। ইরি মাইরি, নিয়ে যান নিয়ে যান, একদম সুস্বাদু গরুর দুধ নিয়ে যান। ওয়াও, আজ একদম লারে লাপ্পা বিজনেস করেছি। প্রতিদিন এমন করে দুধ বিক্রি করতে পারলে যে আমার কপাল খুল গায়া। যাই, আজ বাড়িতে চলে যাই। ইরি মাইরি, আজ আর আমার বাড়িতে যাব না, সোজা শিফা ডার্লিং এর কাছে যাব। এখন যে আমার কাছে টাকার অভাব নেই। বউ, ও বউ, আমি তোমাকে নিতে এসেছি। তোমাকে ছাড়া যে আমার ভালো লাগে না ডার্লিং। হতচ্ছাড়া শ্বশুরের বেটা, তুই আমার বাড়িতে চলে এসেছিস? আজ তোকে চারু পেটে করে এই বাড়ি থেকে তাড়িয়ে দিব। এরি মাইরি, বউ, আমি আর আগের মতো গরিব মিসকে নেই। এই দেখো বউ, কত টাকা আমার কাছে। কয়েকদিন পর বাড়ি গাড়ি সব হবে গো, সব হবে। বাবা রে বাবা, এত টাকা, এত টাকা যে আমি আগে কখনো দেখিনি। স্বামী, এত টাকা তুমি কোথায় পেলে? বউ, সেই রহস্য ভেদ করতে গেলে বাড়িতে যেতে হবে। মায়েরি, চলো মিশে চলো, আমি বাড়িতে যাবো। হাই হাই ডার্লিং, আমাদের দুধ দেওয়া নলকূপটা তো দেখছি এখান থেকে চুরি হয়ে গেছে। কার এত বড় সাহস এই পেতনি শখের দুধ দেওয়া নলকূপ চুরি করে নিয়ে যায়? কুল ডাউন পেতনি, কুল ডাউন। এত রাগ করো না জান, আমরা ঠিক আমাদের নলকূপ খুঁজে পাবো। চলো চলো, আমরা খুঁজে দেখি বনে। আমি যদি নলকূপ খুঁজে পাই, যেই পশু আমার নলকূপ চুরি করেছে তার আমি কার মটকে দিব, এই আমি বলে দিলাম। ওরে শেফা, আমাকে 5 কেজি দুধ দে তো, আমার বাড়িতে যে মেহমান এসেছে। এরি মায়েরি, বানর বউ, আমরা এইভাবে দুধ বিক্রি করি না। এত কম দুধ আমরা দেই না। আর দারোয়ান কোথায়? এসব গরিব পশু কিভাবে আমার বাড়িতে প্রবেশ করে? হ্যাঁ, মেজকে দাদা, আমি তো তোমার বন্ধুর বউ। তুমি আমাকে এভাবে অপমান করলে, 2টো টাকার মুখ যে দেখেছ সেই আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করছো। স্বামী, এসব গরিবদের সাথে কথা বলে তোমার সম্মান নষ্ট করোনি। এরা যে সুযোগ পেলে হাত পেতে বসে। আয় বানর বউ, আয়, যা দূর হ, দুধ লাগে বাজার থেকে কিনে নিস। এভাবে আমাকে একা পেয়ে অপমান করলি তো? মনে রাখিস শেফা, এক মাঘে শীত যায় না। 2 দিন আগেও তোর স্বামী গরিব ছিল বলে শ্রমিকে কেলিয়ে বাড়ি চলে গিয়েছিলি, আর তার আবার বড় বড় কথা। এরি মায়েরি, মাই ডার্লিং কে অপমান? নো নো, ইটস ইম্পসিবল। বউ, এই বানর বউকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও।
ওরে মারে, ওরে বাবা রে, কোথায় কে আছো? এরা যে আমাকে মেরে ফেললো গো, মেরে ফেললো। তোরা মনে রাখিস, অহংকার পতনের মূল। ডার্লিং, দেখো কদিন আগেও তো এদিক দিয়ে গেলাম, কই তখন তো এত বড় বাড়ি দেখতে পাইনি, হঠাৎ এত বড় বাড়ি, নেমে দেখতে হচ্ছে তো। ভূতমিনসে, ওই দেখো আমাদের দুধ দেয়া নলকূপ। আমি ঠিক চিনতে পেরেছি, এই হতচ্ছাড়া লোভী পশু, তোর এত বড় সাহস, তুই কি না এই পেতনির নলকূপ চুরি করেছিস? ইরি মাইরি, এ যে সেই পেতনি। ওরে মিসকে, আজ তোর রক্ষে নেই রে। ওগো স্বামী, তুমি সব কি বলছো গো? আর পেতনি, ও মা গো, দেখেই তো ভয় লাগছে। আর পেতনি, আয়, তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস? তোর এই লোভী স্বামীর ঘাড় মোটকে দিলেই বুঝতে পারবি। কিরে লোভী চোর শিয়াল, দেবো নাকি ঘাড় মোটকে? ইরি মাইরি, ও পেতনি, আমার বড় ভুল হয়ে গেছে। আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না। তুই এই পেতনির দুধ দেয়া শখের নলকূপ চুরি করেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। তুই আমার নলকূপ দিয়ে যা যা করেছিলি সব আমি কেড়ে নিলাম, তুই থাক এখন আগের মতো। ইরি মাইরি রে, হাই হাই রে, আমার যে সব শেষ হয়ে গেল। ওরে উপরওয়ালা। হতচ্ছাড়া স্বামী, তুই পেতনি নলকূপ চুরি করে বড়লোক হয়েছিলি, এখন তো তুই আবার গরিব হয়ে গেছিস। আমি তোর সংসার করবো নে। ইরি মাইরি, শ্বশুরের বেটি, যখন আমার টাকা ছিল তখন তো ঠিক ছিলি। দুধ দেওয়া নলকূপ চুরি না করলে কি আমি বানিয়েছিলাম? তোর আমার সংসার করতে হবে না। আজ তোকে কেলিয়ে নিজের রাগ পানি করে নিব। মাইরি, মেরুনি গো স্বামী, মেরুনি, আমি যে আর যাবো নে। আমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। ইরি মাইরি, এই অসময়ে বৃষ্টি এলো কোথা থেকে? এ কি, আর তো কোথাও বৃষ্টি নেই। বৃষ্টি হয়নি, আমি চড়েছি পানি। তো বাপের জমিদারিতে কতদিন বসে বসে খাবি, একটু নিজে তো কাজ করো। ইরি মাইরি, শ্বশুরের বেটি, তোর সাহস তো কম না? তুই আমার গায়ে পানি ছুড়ে মারলি? দাঁড়ারে হতচ্ছাড়ি, দাঁড়া। তুমি খুব ভালো করে জানো আমার মাথা গরম হয়ে গেলে আমি কি করতে পারি। ইরি মাইরি, আমি তোকে কিছু বললেই সেটা দোষ হয়ে যায়, তাই না? আজ তোকে এমন কেলান কেলাবো, সারা জীবন মনে রাখবি। তুই আমার মাথা গরম করে দিয়েছিস, আজ তোর খেল খতম হয়ে গিয়া, আজ তোকে পিস পিস করবো আমি। ইরি মাইরি রে, কি সাংঘাতিক শিয়ালিনী রে। পালা মিসকে পালা, নইলে সত্যি সত্যি আজ খেল খতম গায়া রে। বউয়ের মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে রে মিসকে, পালা। ধরে শ্বশুরের পেটে দাঁড়া, পালাচ্ছিস কেন? আমার মাথা গরম করে এখন পালাচ্ছিস? তোরা বলছি দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন, পালিয়ে যাবে কোথায়? সেই তো বাড়ি ফিরতেই হবে। ওরে বাবা রে বাবা, একটু দেরি করে দৌড় দিলে এতক্ষণে নিউজের হেডলাইন হয়ে যেতাম। মাইরি রে, বাপরে বাপ, কি সাংঘাতিক শিয়ালিনী রে বাবা। কিরে মিসকে বন্ধু, এখানে বসে কি বের বের করছিস? অন্য পশুরা দেখলে তোকে পাগল বলবে রে, পাগল বলবে। এরে মাইরি, বন্ধু রে বন্ধু, আমি অলরেডি মাথা গরম বউয়ের পাল্লায় পরে পাগল হয়ে গেছি। ওরে বন্ধু রে, তুই আমাকে একটা আইডিয়া দে না। তোকে আর কি বুদ্ধি দেবো রে বন্ধু, নিজেই যে বিয়ে করতে পারছি না, কোনো শিয়ালিনী যে আমাকে পছন্দ করে না। ইরি মাইরি, বিয়ে? তুই যে না চাইতে লারলাপা আইডিয়া দিচ্ছিস বন্ধু। এবার দেখি শ্বশুরের বেটি কি করে। হাই হাই বন্ধু, আমার মনের দুঃখ শুনে তুই তোর জীবনের সুখের আইডিয়া খুঁজে পেলি? কিভাবে রে বন্ধু, কিভাবে? সব হলো বুদ্ধির খেল। এই বুদ্ধি দিয়ে যা করার করব। থাক বন্ধু, আমি আমার আইডিয়া কাজে লাগাই। ওরে ফিসকে, মনে দুঃখ নিস না, তোর কপালে বউ নেই রে, মেনে নে, যার বউ নেই তার কোনো বন্ধু নেই।
শেফা ডার্লিং, ও শেফা ডার্লিং, বাইরে এসো গো, বাইরে এসো, দেখো তোমার জন্য কাকে নিয়ে এসেছি। হতচ্ছাড়া মিনছে কালানের ভয় কি সুন্দর মিষ্টি সুরে ডাকছে। এই মিষ্টি সুরে কি করে করলার জুস দিতে হয় সেটা আমি জানি। তাহলে মিনছে দাঁড়া। আয় আয় রে, আয় মিনছে আয়। এই কার বউ ধরে নিয়ে এসেছো? আয় মে আয়, কে তুই? আমার স্বামীর হাত ধরেছিস কেন? আয় তোর দাঁড়া। ওয়েট ওয়েট বউ, রুকো যারা, এ হলো তোমার ছোট সতীন। আমি রূপা ডার্লিংকে বিয়ে করেছি, মায়েরি। কি বললি স্বামী? তুমি আমাকে রেখে বিয়ে করেছো? আয় আয় রে, আমার কপাল পড়লো রে। এই হতচারী, স্বামীকে বটি দিয়ে দৌড়ানি দেওয়ার সময় মনে ছিল না, এখন ন্যাকা কান্না কাঁদছিস? উফ ডার্লিং, এইসব ন্যাকা মুছে আমার আর ভালো লাগছে নে। আমি অনেক টায়ার্ড, ঘরে চলো তো যান। ওরে কল দেখিনি, আমার সংসার এসে আমাকে কথা শোনাচ্ছিস? ও চেটিয়ে তোকে বাড়ি ছাড়া করবো। ডার্লিং বাঁচাও, আমার গায়ে ওই নোংরা ঝাড়ু লাগলে যে আমার র্যাশ উঠবে। ইরি মাইরি, বড় বউ কি শুরু করলে? ছোট বউ আসতে না আসতেই তোমার রূপ দেখিয়ে দিলে। নরে মিনছি না, আগে তোকে গালাতে হবে। তুই একটা শিয়ালিনীকে আমার সংসারে এনে তুলেছিস, তাই ইরি মাইরি, রূপা ডার্লিং, পালাও পালাও। বড় বউয়ের মাথা গরম হয়ে গেলে বড় বউ যা খুশি তাই করতে পারে। মাইরি পালাও। ওরে অতচারি, একদিনে তুই আমার স্বামীকে কেড়ে নিলি। আয় আয় রে, আমার কপাল যে পড়লো রে। জানিমান, তোমাদের বনটা যে বিউটিফুল। এমন সুন্দর বন যে আমি আগে কখনো দেখিনি। মাইরি বলছো ডার্লিং? ওরে কপাল রে কপাল, শিয়ালের নাকি দুই বউ। ওরে বানর, আমরা জীবনে কি করলাম রে? মিসকে দেখ, নতুন বউ নিয়ে কেমন করে ঘুরে বেড়াচ্ছে। সবই কপাল কি গো দাদা, সবই কপাল। এসব দেখে আফসোস করা ছাড়া উপায় নেই গো। চলো চলো, বাড়িতে যাই। ও মরুন চালা, অতচারা মিনছি নতুন বউ নিয়ে বনে করতে বেরিয়েছি। আর আমি কিনা পুকুর পাড়ে বসে থালা বাসন মাজছি। কপাল রে কপাল আমার। কেরে শেফা, তুই এখানে থালা বাসন মাজছিস? শুনলাম তোর স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে। কি আর বলি আমার দুঃখের কথা তোমাকে। স্বামী যে আমার উপর রাগ করে বিয়ে করেছে গো। সব দোষ আমার মাথা গরমের। আহা শেফা, কান্না করো নে, কি আর করবে, মানিয়ে নাও। থাকো গো শেফা, বাড়িতে যাই। হায় হায় রে, মনে যে আমার মান সম্মান কিছু রইল নে। অতচারা মিনছি আজ আসু বাড়িতে নতুন বউ নিয়ে বনে করে আমি কেলি সৎ মেটাবো এই বলে দিল। ইস, মিসকের কি কপাল, বড় বউ বাড়িতে ছোট বউ নিয়ে বনে ঘুরে বেড়াচ্ছে। আহা, আমার যদি দুটা বউ থাকতো কি ভালোই না হতো। আজ একটা বউ নিয়ে ঘুরতাম, কাল আরেকটা বউ নিয়ে ঘুরতাম। ওরে বাচ্চা স্বামী, তোর মনে এত শয়তানি? দাদার দুই বউ দেখে তোর এখন দুই বিয়ে করে সব শিখেছে। তাহলে অতচারে দাঁড়া। ওরে বাবা রে, ওরে মারে, মেরো না বউ, মেরো না। আমি যে মন থেকে বলিনি। ওরে বাবা রে, ওরে মারে, পালা বলতো পালা, নয়তো এখানে জীবন্ত সমাধি হয়ে যাবে তোর। বচ্চাত মিনছি খুব শখ হয়েছে তুই বিয়ে করার, তাই নে আসিস আজ বাড়িতে। দেখি কোন বউ তোকে খেতে দেয়। দুদিন না খেয়ে রাখলে তোর দুটো বিয়ে করার ভূত মাথা থেকে পালাবে। মিচকে শিয়াল বনে এই প্রথম দুই বিয়ে করে এনেছে, কেলানি শিয়ালকে দিতে হবে। উফ, কি গরম পড়েছে বউ, শরীর বরফের মতো গলছে। অত ছাড়া কারেন্টটাও নেই। এই গরমে কি আর ভাত খাওয়া যায়? কেউ যদি বাতাস করতো তাহলে শান্তিতে খেতে পারতাম। মরণ জ্বালা, তোমার জন্য এখন চারটে হাত বানাবো নাকি? দেখছোই তো খাবার বেড়ে দিচ্ছে। তাহলে বউ, আমি শিয়ালের মতো আর একটা বিয়ে করি, তোমার কাজেও তাহলে সাহায্য করে দিতে পারবে। তখন আমাকে এক বউ বাতাস করতো, আর এক বউ খাবার দিত। ওরে বাবা, শিয়ালের দুই বিয়ে করা দেখে আরেকজনের মনে যে রং লেগেছে। আমার জারুটা কোথায় রাখলাম রে? আরে আরে বউ, খেপছো কেন, খেপছো কেন? আমি তো জাস্ট শয়তানি করছিলাম তোমার সাথে। ওরে গাটুয়া, কোন জায়গায় তুই কোন কথা বলেছিস? আজ তুই গেয়ারে গাটুয়া। জানি শত ছাড়া মিলছে, শিয়ালের কেন দুই বউ? ও গো বউ, আমি তো জানি না। বলো গো বউ, বলো, শিয়ালের কেন দুই বউ? তাহলে যে মিনছে খাবার ছেড়ে উঠোনে যেতে হবে।
এই যে এই জন্য শিয়ালের বড় বউয়ের মাথা গরম, যখন তখন শিয়ালকে কেলানি দেয়, আর শিয়াল তাই দুই বিয়ে করেছে। ওরে বাবা রে, ওরে বাবা, বউ গো বউ, দেখিনি এই কথা, মেরো না বউ। বউ, আমি তো তোমার সাথে মজা করছিলাম, তুমি তো আমার ভালো বউ, তোমাকে রেখে কি আমি দুটো বিয়ে করতে পারি? এই কানে ধরছি, এই নাক মুলছি, আর কোনোদিন বিয়ের কথা বলবো না। ও বউ, তুমি যে আমার সব। এই তো লাইনে এসেছো, এই কেলানি যেন সারা জীবন মনে থাকে। এই বলে দিলুম, যাও মিনসে, খেতে বসো গিয়ে, যা কেলানি দেয়ার মেজকে দিতে হবে। বাপরে বাপ, এ কেমন দরজাল বউ রে, ইচ্ছা মতো খেলিয়ে এখন বলছে খাবার খেতে। এতে বোঝাই যায় আমরা ছেলে পশুরা কত অসহায়। হায় হায় রে। হাই হাই, বউকে তো বলিনি কি বাজার আনবো। বউ, ও বউ, এদিকে একটু শুনে যাও তো। বউ, দেখো মিনসের কাণ্ড, বাড়িতে না এসে সেই পুকুর পাড় থেকে ডাকছে। অভ্যাস আর গেল না মিনসের। এতবার ডাকলাম শুনতে পাও না নাকি? এত ডাকতে হবে কেন? বেশি জমিদার হয়েছো নাকি? এত রাগ দেখাচ্ছ কেন স্বামী? তুমি ডাকলে আর আমি চলে এলুম, এত আদর চলে কি চলে নাকি বলো? হাই হাই, শ্বশুরের বেটি কি বললি? আমি অধৈর্য? দাঁড়া, আজকে এই মিসকের মতো বিয়ে করে বউ আনবো, তখন বুঝবি সতীনের ঘর কাকে বলে। যত বড় মুখ নয় তত বড় কথা। তবে রে শ্বশুরের বেটা, তোকে করাচ্ছি দুই বিয়ে, তোর সাহস কিভাবে হলো আরেকটা বিয়ে করার কথা মুখে আনার? ওরে বাবা রে, বউ যে একদম কারেন্টের মতো শক দিল। তোদের কেলানিতে লাভ হবে না রে শ্বশুরের বেটা, ওই মিচকে কেলানি দিতে হবে। দাঁড়া, আমি আসছি বেটা মিচকে। দিদি, তোমরা কোথায় যাচ্ছ? বলো যে নতুন সমস্যার আগমন হয়েছে। মিচকের কেন দুই বউ? এই জন্য আমার স্বামীও যে দুই বিয়ে করবে বলেছে। আমি তো বেটা মিচকে রাড়াটি গুঁড়ো গুঁড়ো করে পাউডার বানাতে যাচ্ছি, চলো তোমরাও চলো। এই সংসার যে আমার কদল বুঝলো নে, অত ছেড়ে স্বামী নতুন বিয়ে করে আমার দিকে ফিরেও তাকাচ্ছে নে। অত ছেড়ে শয়তান মিচকে শিয়াল, বড় বউকে কষ্টে রেখে নতুন বউ নিয়ে খুব হাসাহাসি করা হচ্ছে তাই নে? তোর জন্য বনের পশুরা সবাই বউ রেখে আবার বিয়ে করতে চাচ্ছে। তোকে আজ কেলিয়ে এই বন ছেড়ে করবো। ইরি মাইরি, বড় বউ মারতো সেটা তো সম্মানের ছিল, এখন যে পুরো বনবাসী আমাকে কেলাচ্ছে। পালারি মিসকে পালা, নয়তো তুই একদম চ্যাপটা হয়ে পাউরুটি হয়ে যাবি। মাইরি দে দৌড়। ইরি মাইরি রে, এবার বুঝি আর রক্ষে নেই রে। তুই বউ বিয়ে করার জন্য হয়তো জীবন আজ বিসর্জন দিতেই হবে। মাইরি, ওরে মিসকে, জোরে দৌড়া দৌড়া। ওরে হতচ্ছাড়া মেজকে, পালাচ্ছিস কোথায়? দাঁড়া বলছি, দাঁড়া, তোর জন্য বনের সব ঘরে অশান্তি হচ্ছে। আজ তোকে খেলিয়ে এই বন থেকে একদম কানপুর পাঠিয়ে দেবো।